এই গরু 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 তো গরুই ওই যে বেটার রোড ওই বেটার রোড ওর সাইডের বেটার এনে ধরে না এসি আর নাই সারাদিন আমার মনে হইলো এই বছর মাঠটা ধরো মাঠটা ধরো মাঠটা ধরো সে টানিং আনো এখানে গ্লাস লাগাই না গ্লাস লাগাইব গ্লাস দিছে গ্লাসটা গ্লাস হ্যালো কোনে সাবাগান তো নাই রে বা তোমার সবার সামনে এগুলো কি করতে এটা ভেড়ার পাল পরে করে বলতে ছাগল ওই যে ওই যে এটা ভাড়া এটা সব ওই তো দাদা পুরা কিছু ওঠে চা বাগানে ইয়ে গড় সিজন না পাতা ওঠে তো শেষ কয়েকদিন পরে নতুন করে ভাই দিয়েছে মেহমান আছে এটা তো বাংলার ওই পাহাড় তাই না হ্যাঁ যে মাত্র বাংলাদেশের তো বাংলার পাহাড় তো বিশাল উঁচা আছে আর কি তার তো কতগুলো সুপারি গাছ পাহাড় কত সুপারি গাছ সুপারি গাছ ইটা পাহাড় আমরা এলাকায় নিয়ে যাবো খাওয়া করে কি মজা রে বা আকাশটাও ভালো লাগে পাহাড়টাও ভালো লাগে কত সুপারি গাছ সেটা সুপারি গাছ তুললা লইলাম আছে এনে বকুল ফুলের গাছ লাগাইছে কিতার লাগে এই সাধু ভাই গাড়ি এনে বাইরে পার্কিং করে লেবা ভিতরে নিয়ে হাত না দিয়ে লাভ নাই শুনো ও পাহাড়টার উপর উল্টা ভালো আছে এই মাধব কুণ্ড না দেখে মনে করি শুনে মনে ব্রেক মার এদিকে বামে চেপে দিয়ে মেপে দাও চেপে দিয়ে মেপে দাও না পেপে দিয়ে চেপে দাও এদিকে এসে সাবাও দেখাইলে